শীতকালীন কিছু ফুল শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে আছে গোলাপ। গোলাপের আমার দুইটা ভ্যারাইটি আছে, একটা আপাতত ফুটে আছে। দ্বিতীয় নম্বরে আছে গাঁদা, প্রচুর কলি ধরে আছে। তৃতীয় নম্বরে আছে এই ফুলটা আমার খুব পছন্দ, আমি জারবেরা নামে বলি। এই জারবেরা নামটা খুব আমার ভালো লাগে তাই। চতুর্থতে আছে হলো ডালিয়া। ডালিয়া গাছের ফুলটা এখনও ফুটেনি, অবশ্যই ফুটে যাবে। 5 নম্বরে আছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা দুটো ভ্যারাইটি এনেছিলাম, একটা মরে গেছে। 6 নম্বরে আছে হলো সূর্যমুখী। সূর্যমুখীটা এখনও ফুল ফোটেনি। আমার বাগানের সবচেয়ে সুন্দর ফুল এখন হলো গোলাপ।